এটা হচ্ছে পিঁপড়াদের চিরশত্রু, যা একদিনে প্রায় 30,000 পিঁপড়া খেয়ে থাকে। কিন্তু যখন অন্য প্রাণী এদের শিকার করতে আসে, তারা কনফিউজ হয়ে যায় এদের মাথার অংশ খুঁজতে, কারণ এদের পা, লেজ সব মুখের মতো। আসলে এর নাম জায়ান্ট অ্যান্টিটার, যাকে পিঁপড়াদের যমরাজ বলা হয়। এদের 2 ফুট লম্বা চিপচিপা জিহ্বা দিয়ে পিঁপড়াদের গর্ত থেকে এটা হচ্ছে পিঁপড়াদের চিরশত্রু, যা একদিনে প্রায় 30,000 পিঁপড়া খেয়ে থাকে। কিন্তু যখন অন্য প্রাণী এদের শিকার করতে আসে, তারা কনফিউজ হয়ে যায় এদের মাথার অংশ খুঁজতে, কারণ এদের পা, লেজ সব মুখের মতো। আসলে এর নাম জায়ান্ট অ্যান্টিটার, যাকে পিঁপড়াদের যমরাজ বলা হয়। এদের 2 ফুট লম্বা চিপচিপা জিহ্বা দিয়ে পিঁপড়াদের গর্ত থেকে